আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ভিডিও অনলাইন এক্সপার্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বর্তমানে দেখতেছি সোশ্যাল মিডিয়া, যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখতেছি শুধু স্ন্যাকি ভিডিও অ্যাপ, শুধু কীভাবে টাকা ইনকাম করবেন। তো এই ভিডিও দেখতে দেখতে আসলে একটা ইন্টারেস্ট হলো, আসলে কি স্ন্যাকি ভিডিও থেকে টাকা ইনকাম করা যায়। তো তার জন্য স্ন্যাকি ভিডিও অ্যাপটা ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার পর স্ন্যাকি ভিডিওটাতে দেখলাম যে আসলে টাকা ইনকাম করা যায়। তো স্ন্যাক ভিডিওতে খুব সহজে টাকা ইনকাম করা যায়। তো আজকের এই ভিডিও আপনাদেরকে দেখাবো কীভাবে স্ন্যাক ভিডিও অ্যাকাউন্ট খুলবেন এবং টাকা ইনকাম করবেন, কীভাবে টাকা পেমেন্ট নেবেন এবং পেমেন্ট প্রুফ সহ যাবতীয় আজকে এই ভিডিওটা দেখবো, এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে বসে পড়ুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের দেখাবো পেমেন্ট প্রো এবং আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি। তো এখান থেকে দেখেন আমার এখানে 115 টাকা আছে। তো আমি এখান থেকে পেমেন্টও নিয়েছিলাম একবার, যেটা পেমেন্ট নিয়েছিলাম পেমেন্ট প্রো দেখানোর জন্য। তো এখান থেকে আপনারা দেখেন এই যে আমি 20 টাকা রিচার্জ নিয়েছিলাম ফার্স্ট টাইম, তো এটা পেমেন্ট দেয় কিনা। তো এখানে দেখেন মোবাইল রিচার্জ 20 টাকা। তো এখান থেকে আমি মোবাইল রিচার্জটা 20 টাকা নিয়েছি। তো এখানে আমি দেখেন ইনবক্সে আপনাদেরকে মেসেজটা দেখাই দিতেছি। এখান থেকে আমি এসে দেখেন এটা মেসেজটা আসছিল। এখানে যে 20 টাকা নিয়েছিলাম, এটা গতকাল পেমেন্টটা নিয়েছিলাম, এখানে 20 টাকা আমি পাইছিলাম। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আপনারা অনেকভাবে এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখান থেকে আমি 115 টাকা আছে, এখান থেকে আমি পেমেন্ট করতে পারবো। তাছাড়া আপনারা কীভাবে ইনকাম করবেন। তো ইনকাম করার জন্য প্রথমে আপনারা স্ন্যাক ভিডিওটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন। তো ওইগুলো একটু দেখা যাচ্ছে। তো এখানে আপনারা দুইটা মাধ্যমে করতে পারবেন, একটা হলো আপনারা ইনভাইটের মাধ্যমে, আরেকটা হলো ভিডিও দেখেন। তাছাড়াও আপনারা এখান থেকে আপনারা যদি যে কোনো সোশ্যাল মিডিয়া যদি 1000 ফলোয়ার থাকে, আপনারা এখানে মাসে 20টা ভিডিও আপলোড করে যে কোনো এজেন্সির কাজ করে আপনারা মাসে $15 ইনকাম করতে পারেন। এটা হলো আপনাদের যে সোশ্যাল মাধ্যমে ফলোয়ারের উপর। আপনারা যদি এখান থেকে 1000-এর ফলোয়ার থাকে, তাহলে আপনারা $15 বেশি হলে আরও বেশি করতে পারবেন। কিন্তু আপনারা এখানে কাজ করবেন, কাজ করা খুব সহজে, ভিডিও আপলোড করবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে স্ন্যাক ভিডিওর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই অ্যাপ থেকে আপনারা খুব সহজে ইনকাম করবেন এবং কিভাবে ইনকাম করবেন সেগুলো এখন আমি দেখাবো। তো আপনারা স্ন্যাকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে সার্চ দিয়ে স্ন্যাকে ভিডিও লিখে সার্চ দিয়ে ডাউনলোড করতে পারেন। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন স্ন্যাকে ভিডিওটা। তো ওপেন করার পর আপনাদের সামনে এখানে যে ইন্টারেস্ট, চয়েস ইউর ইন্টারেস্ট, তো এখান থেকে আপনারা চয়েস ইন্টারেস্ট, যেগুলো আপনার ইন্টারেস্ট আছে ওগুলো চয়েস করে ওকে করে দেবেন। তো ওকে করার পর তো আপনাদের মাঝে এরকম আসবে। তো এখানে দেখেন লাইক ভিডিও বা ডেইলি চেক ইনে ক্লিক করবেন। তো ডেইলি চেক ইনে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম অপশন আসবে, আপনারা কি কোন মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে চান। অ্যাকাউন্টটা খোলার জন্য আপনারা এখানে প্লে স্টোরে যে জিমেলগুলো আছে এগুলো দিয়ে করতে পারেন। তাছাড়া আপনার ফোনের মোবাইল নাম্বারে করতে পারেন। তো যে কোনো মাধ্যমে করতে পারেন আপনারা। তো আপনারা এখান থেকে যে কন্টিনিউ উইথ গুগল, তো আপনারা গুগল জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন। তো অ্যাকাউন্টটা করার জন্য আপনারা গুগল উইথ কন্টিনিউ এখানে দেবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা বার্থডেটা সিলেক্ট করে দেবেন। তো বার্থডেটা সিলেক্ট করে আপনার ছেলে না মেয়ে, মেল হলে ছেলে হলে মেল দিয়ে সেটা আপনার নেক্সটে দিয়ে দেবেন। তো নেক্সটে দেওয়ার পর এখান থেকে আপনারা যে এখানে যে ইম্পর্টেন্ট প্রথমে ঢোকার পর যে ইম্পোর্ট দ্য ইনভাইটেশন কোড, তো না ইম্পোর্ট গো দিবেন। গো দেওয়ার পর এখানে তো আপনারা যে এই কোডটা দিয়ে দিই, এই কোডটা আপনারা এই কোডটা আপনারা অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই কোডটা দিবেন। তো এই কোডটা দেওয়া হলে কী হবে, আপনারা সাথে সাথে 15 টাকা পেয়ে যাবেন। তো আপনারা 15 টাকা পেয়ে যাবেন। এই কোডটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। তো আপনারা এই কোডটা দিবেন, এই কোডটা দিয়ে এরপরে যে ব্যান্ডের নামে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনারা সাথে সাথে 15 টাকা পেয়ে যাবেন। তো আমারটা সেম ডিভাইসে দুইটা অ্যাকাউন্ট খুলছে, যার কারণে এটা ইনভাইটের কোডটা এরকম দেখাইছে। তো আপনার একটা হয়ে যাবে, সাকসেসফুল লেখা আসবে। তারপর ডেইলি চেকিংয়ে এখানে ক্লিক করবেন বা ওগুলো সবগুলো চেক করবেন। তারপর এখানে যে এসে লাইক, দুইটা ভিডিওতে লাইক দিবেন, 1000 কয়েন পাবেন। দুইজনকে ফলো করবেন, তারপর 1000 কয়েন করবেন। তো এইভাবে আপনারা করবেন। তাছাড়া আপনারা এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে যে এরপর আর কিছু করেন, এরপর আপনারা ভিডিও আপলোড দিতে পারবেন। তো এখানে দেখেন ইট প্রোফাইলে আপনারা সব কিছু আপনার মতন করতে পারবেন। তো তো অবশ্যই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন।